বাঘ রাজা আর রাজকন্যা এক দেশে ছিল এক সুন্দর জঙ্গল। সেই জঙ্গলের রাজা ছিল এক বাঘ। তার নাম রাজা টিগার সিংহ। সে ছিল সাহসী, ন্যায়পরায়ণ আর সব প্রাণীরা তাকে খুব ভালোবাসত। একদিন বনে এলো এক অদ্ভুত খবর, পাশের রাজ্যের রাজকন্যা হারিয়ে গেছে। রাজকন্যার নাম ছিল অনন্যা। সে খুব দয়ালু আর প্রাণীদের ভালোবাসত। রাজা টিগার সিংহ খবর শুনে খুব চিন্তিত হলো। একটা মেয়ে জঙ্গলে একা কেমন করে টিকে থাকবে। পরদিন সকালে রাজা টিগার সিংহ নিজের দলবল নিয়ে খোঁজ শুরু করল। সে গর্জন করে বলল, যে রাজকন্যাকে খুঁজে পাবে তাকে আমি আমার রাজ্যের সর্বোচ্চ সম্মান দেব। বনের ভেতর, নদীর ধারে, ঝোপের আড়ালে খুঁজো না ধারে, ঝোপের আড়ালে খুঁজতে খুঁজতে হঠাৎ রাজা দেখল এক গাছের নিচে কেউ বসে কাঁদছে। কাছে গিয়ে দেখে সেই রাজকন্যা অনন্যা। রাজা টিগার সিংহ নরম গলায় বলল, ভয় পেও না, আমি জঙ্গলের রাজা, তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। রাজকন্যা অবাক হয়ে বলল, তুমি তো বাঘ, কিন্তু তোমার চোখে তো মায়া দেখি। বাঘ রাজা মৃদু হাসল। সে রাজকন্যাকে নিজের রাজপ্রাসাদে নিয়ে গেল। বিশাল গুহার ভিতর তৈরি ছিল সুন্দর সিংহাসন, ঝরনা আর ফল ভর্তি গাছ। পাখিরা গান গাইত, হরিণেরা নাচত। রাজকন্যা কয়েকদিন সেখানে থেকে গেল। সে প্রাণীদের যত্ন নিতে লাগল আর রাজা টিগার সিংহের মধ্যে দেখল সত্যিকারের রাজত্ব, শক্তি আর দয়া একসাথে। একদিন রাজ্যের সৈন্যরা এসে রাজকন্যাকে খুঁজে পেল। রাজা টিগার সিংহ রাজকন্যাকে তার পিতা মাতার কাছে পৌঁছে দিল। রাজা আর রানী কৃতজ্ঞ হয়ে বললেন, তুমি শুধু রাজা নও, তুমি সত্যিকারের নায়ক। সেদিন থেকে রাজা টিগার সিংহ আর রাজকন্যা অনন্যা ভালো বন্ধু হয়ে রইল। রাজা মাঝে মাঝে রাজপ্রাসাদে যেত আর রাজকন্যা বনের প্রাণীদের জন্য খাবার পাঠাত। জঙ্গল আর রাজ্যের মধ্যে গড়ে উঠল বন্ধুত্বের সেতু, ভালোবাসা, দয়া আর বিশ্বাসের গল্প।